বন্ধুরা, সকলকে সিম্পল ফুডে খুব স্বাগত। আজকে তোমরা জানোই জন্মাষ্টমী। আজকে জন্মাষ্টমী স্পেশালে আমি স্পেশাল হচ্ছে গোপাল ঠাকুরের জন্য বানাচ্ছি হচ্ছে তালের বড়া। এর আগে ওই ভিডিওটা দিয়েছি। আজকে হচ্ছে আমি গুড় দিয়ে বানাবো হচ্ছে তালের বড়া। সেটাই রেসিপিটা তোমাদের কাছে শেয়ার করব। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর হচ্ছে যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, প্লিজ সাবস্ক্রাইব করে নাও। তো দেখো, মাপ সব পরিমাণ একদম আমি একটা বাটির মাপ নিয়েছি। দেখো, এই কাঁচের বাটির পরিমাণে এখানে আছে চালের গুঁড়ো 1 বাটি, ময়দা, নারকেল কোড়া, গুড় আর আছে তালের পাল। তালের পালটাকে রসটাকে বের করে নিয়েছি। এটা আমি হচ্ছে এর ভিডিওটা হচ্ছে আমার দেওয়া আছে হচ্ছে এটা কীভাবে এটা করে সংরক্ষণ রেখেছি। তালের পালটাকে আমি সংরক্ষিত রেখেছিলাম এই বের করে, এই পালটা আছে, তার ভিডিও তোমরা সিম্পল ফুডে দেওয়া আছে, দেখে নাও। আর একটা হচ্ছে লাগছে কলা। তো এই ব্যাটারটা তৈরি করব, তোমরা দেখতে থাকো। তো ময়দাটাকে বন্ধুরা প্রথমে আমি চাটনিতে চেনে নেব। না দিও না, রেডি। দেখো, গুড়টাকে আমি কিন্তু ভেঙে নিচ্ছি। বন্ধুরা, ময়দাটাকে নিয়ে নিয়েছি পাত্র। এইবার দিয়ে দেব চালের গুঁড়ো, দিয়ে দেব নারকেল, আমি যেভাবে তৈরি করছি অসাধারণ খেতে হবে তালের বড়া। দিয়ে দেব হচ্ছে কলাটাকে ম্যাশ করে নিয়েছি। দেখো, খেতে সুন্দর হয় না? গোপাল খেয়ে সন্তুষ্ট হয়ে যাবে। সব করে নিচ্ছি। এইবার দিয়ে দেবো হচ্ছে পালটা দিয়ে দিলাম বন্ধুরা। এবার দিয়ে দেবো হচ্ছে মৌরি, খুব সামান্য মৌরি। আর এবার হচ্ছে দেখো, গুড়টাকে আমি জাল দিয়ে নিয়েছি, বুঝেছো? গুড়টাকে জাল দিয়েছি। আর পরিমাণে হচ্ছে এর মধ্যে আমি হাফ চিনিও দিয়েছি, দিয়ে হচ্ছে এটাকে গরম করে নিয়েছি। আমি আস্তে আস্তে ধীরে ধীরে এটাকে ব্যাটারটাকে তৈরি করবো। গুড়ের যে রসটাকে তৈরি করে রেখেছি ওটাকে ধীরে ধীরে দেবো বন্ধুরা। ব্যাটারটাকে নিজের আইডিয়া বুঝে করতে হবে। তো তোমরা দেখতে থাকো। আমি হাতা নিয়ে নিয়েছি বড়, এইভাবে বন্ধুরা আমার ব্যাটারটা দেখো রেডি। এইভাবে ফেটিয়ে দিলাম পুরো। আর দেওয়ার সময় তোমাকে আমাদের একটু দেখাচ্ছি আমার ঠিক ব্যাটারটা হয়েছে কিনা। এইভাবে করার সময় দেখেছো, যখন দেবো আমি এইভাবে তোমার ব্যাটারটা একদম খুব সুন্দর হয়ে গেছে। তো এতে একটু আমি রেস্ট দেবো, 5 মিনিট থেকে 10 মিনিটের রেস্ট দিয়ে তারপরে তোমাদের কাছে আসছি। চলে এসেছি রান্নাঘরে। গ্যাসের ফ্লেম হাই করে কড়াই বসিয়ে দিয়েছি। সাদা অয়েল, তোমরা সাদা অয়েলে ভাজতে পারো, সর্ষে তেলেও ভাজতে পারো। তো আমি সাদা অয়েল ইউজ করছি। তো দেখো, গরম করে নিব অয়েলটাকে, সাদা অয়েলটাকে। তারপরে দেখাচ্ছি তোমাদের। একটু আমি চেক করবো তেলটা গরম হয়েছে কিনা। তেলটা আমার গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমকে এবার কিন্তু আমি মিডিয়ামে করে, দেখো ফুলে উঠেছে। এটা তেল চেক করার নিয়ম, দেখেছো বন্ধুরা? চলো এবার ফাইনালি দেখো বড়াটা খুব সুন্দর হয়েছে। যেমন আমরা পুরি দিই সাধারণত এইভাবে বড়া। গ্যাসের ফ্লেম দেখো মিডিয়াম করে, তারপরে এক এক করে কিন্তু দিয়ে যাচ্ছি বন্ধুরা। দেখতে থাকো। যদি হাই হিটে করো তাহলে সঙ্গে সঙ্গে
তালের বড়া কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে, উপরটা পুড়ে যাবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। তো গ্যাসের ফ্লেমকে সবসময় মিডিয়াম করে দিয়েছি, একেবারে উল্টে পাল্টে নেব। কেমন সুন্দর হচ্ছে, ফ্লেম কিন্তু আমি একদম লোয়ে রেখে করছি। যাই বলো না কেন ফুলে উঠেছে হবে। একদম লাল লাল তালের তৈরি রেডি একদম। কি সুন্দর ফুলেছে দেখেছো বন্ধুরা। তালের আমি যেভাবে করবো তোমরা যদি করো এইভাবে খেতে দুর্দান্ত, আর গোপালের খুব পছন্দ হবে। আবার সেকেন্ড বার দিয়ে দিচ্ছি ছোট ছোট করে। গ্যাসের ফ্লেমে কিন্তু একদম মিডিয়াম টু লো ফ্লেমে তালের বড়া ভাজবে বন্ধুরা। সেকেন্ড টাইমও দেখো তালের বড়াগুলো হয়ে গেছে, একদম মনে হচ্ছে রসগোল্লা। তো বন্ধুরা দেখো কিভাবে আমি সিম্পল ফুডে সিম্পল ভাবে তোমাদের তালের বড়া দেখালাম। একদম দেখে তো খেতে ইচ্ছে করছে, তোমরা এইভাবে তৈরি করো আমার ভিডিওটা দেখে। আশা করি ভালো লাগবে এই ভিডিওটা, তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে নিও বন্ধুরা। প্লিজ প্লিজ, আমি নতুনভাবে আমার ভিডিও এতদিন দিতে পারিনি, আবার চালু করেছি নতুন ভিডিও দেওয়ার জন্য। তোমরা প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। বাই, জন্মাষ্টমী রাখছি বন্ধুরা।